আর স্লাইডটা কি দেখা যাচ্ছে? জি জি স্যার স্যার, দেখা যাচ্ছে। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ, ওয়েলকাম অল টু আওয়ার টুডেজ লাস্ট সেশন অন থিসিস প্রেজেন্টেশন এন্ড থিসিস ডিফেন্স। টুডে আই উইল specifically point out some important issues in relation to the thesis presentation and thesis defense, and then we shall go for the question answer session. To shobai ke abaro ami amar pokkho theke shagoto janiye ami ajker session ta shuru korchi. When you will go for the thesis presentation, you remember just to present only the essential issues, and you must be very simple, very precise, and very specific. Only the essential issues of your thesis you will try to present in a very simple, very precise, and very specific way. Always remember, you will get only 15 minutes time, maximum 20 minutes time for presentation of your thesis. So keeping this time span in your mind, you need to design your presentation, you need to design your slide. You know, the Gettysburg Address, a very famous address given by Abraham Lincoln in 1863. And the total address was less than 5 minutes. Now you think, an address given by a big leader, Abraham Lincoln, only within 5 minutes, that's till now in political history, it's a great address. So within the shortest possible time, within a very small span of time, we people can make this sort of history by giving your thesis presentation. Lord Barbazon নামে একজন বিখ্যাত রিসার্চার ছিলেন, উনি একটা কথা বলেছিলেন, সেটা হলো, ইফ ইউ ক্যানট সে হোয়াট ইউ ওয়ান্ট টু সে ইন 20 মিনিট, ইউ শুড গো অ্যাওয়ে অ্যান্ড ইউ শুড রাইট এ বুক ওভার ইট। তুমি যদি কোনো একটা ইস্যু 20 মিনিটের মধ্যে বলতে না পারো, তাহলে ফরগেট, প্রেজেন্টেশন করার বলার দরকার নাই, তুমি চলে যাও, গিয়ে একটা বই লেখো। তার এই কথাটার মেসেজ কি? মেসেজ হলো, তুমি তোমার টোটাল প্রেজেন্টেশনটাকে কনসাইজ হইতে, স্পেসিফিক হইতে, শর্টেস্ট পসিবল হইতে প্রেজেন্ট করতে হবে। ইউ আর নট গোয়িং টু রাইট এ বুক, মাইন্ড ইট। নোবডি এভার কমপ্লেইন্স দ্যাট এ স্পিচ ইজ টু শর্ট। পৃথিবীতে বহু লোক বহু বক্তৃতা দিয়ে গেছে, বহু লোক বহু সাইন্টিফিক ফোরামে কথা বলে, কোন অডিয়েন্স এই কমপ্লেন করে না যে স্যারের বা ওই স্পিকারের বক্তব্যটা ছিল খুবই শর্ট, এটা কখনো বলবে না। রাদার বলবে যে এত লম্বা বক্তৃতা দিল, বোরিং করে ফেলেছে। সুতরাং দ্যার ইজ ক্রিটিসিজম ওভার দ্য লং স্পিচ, বাট অলমোস্ট নো ক্রিটিসিজম ওভার দ্য শর্ট স্পিচ। দিস থিং ইউ কিপ ইন মাইন্ড for presentation of thesis. What is the basic order? I will give you a very arbitrary template. Always try to keep your presentation around 20 slides. কারণ আমি গতকাল তোমাকে এটা বলেছিলাম, ডিউরিং মানে কনস্ট্রাকশন অফ দি স্লাইড ফর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ওয়ান স্লাইড ওয়ান মিনিট টক, ওয়ান স্লাইড ওয়ান মিনিট টক। তোমাকে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় দেবো থিসিস প্রেজেন্টেশনের জন্য। আর ইফ ইউ ফলো দিস বেসিক প্রিন্সিপাল, ওয়ান স্লাইড ওয়ান মিনিট টক, তাহলে তোমার তো 15 থেকে 20টার বেশি স্লাইড হওয়া উচিত না। অ্যান্ড ট্রাই টু কিপ ইউর প্রেজেন্টেশন অ্যারাউন্ড 20 স্লাইড, কিপিং ইন মাইন্ড দ্য বেসিক প্রিন্সিপাল, অ্যান্ড দ্যাট ইজ ওয়ান স্লাইড ওয়ান মিনিট টক। সো অল দিস 20 স্লাইডস will present the key information of your total thesis. This is an arbitrary division of the 20 slides.
in different chapter of this presentation. You can go for background over the three slides, rationale over one slide, research question and hypothesis over one slide, objective over one slide, methods, you can take four slides. Results, you can present with eight slides. Conclusion, one slide, limitation, one slide. So these 3, 4, 5, 6, 10, 18, 19, 20. That's an arbitrary division. It's a temporal division. Keeping in mind that you will get the 20 minutes time for presentation. Keeping on the principle that one slide, 1 minute talk. So to me, if I was Shajay Nitipar, if I to be a predictionary Kutipar, but no problem. But keep it within around 20 slides. It could be less than 20 slides, could be a bit more than 20 slides. You keep around 20 slides. So these are the different aspect or different chapter that you need to address during thesis presentation. Background, rationale. Background means context. Context of your topic. তুমি যে টপিক নিয়ে কাজ করতেছো তার কনটেক্সটটা কি, তার ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনটা কি, কোন ব্যাকগ্রাউন্ড তথ্যের উপর ডিপেন্ড করে তুমি প্রলুব্ধ হয়েছো টু ডু দ্য রিসার্চ ওভার দিস পার্টিকুলার ইস্যু, হোয়াট ইজ ইউর মোটিভেশনাল ফোর্স, হোয়াট ইজ ইউর মোটিভেশনাল একাডেমিক ফোর্স দ্যাট স্টিমুলেটেড ইউ টু পিক আপ দিস পার্টিকুলার টপিক ফর ইউর রিসার্চ অ্যাক্টিভিটি, দ্যাট ইজ দ্য ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন. And then rationale. Research question and hypothesis, you use one slide. No need to use more than one. Objective again, within one slide you finish. For methods, you can use four slides. Results, eight slides. Conclusion, one slide, limitation. So these are the different chapters, different topics that you are to address during your thesis presentation. Never, never, never bibliography or reference. Never, never, never your discussion. Discussion is not the part of presentation, mind it. In the unfortunately, tomader shokoler moddhe ami ekta problem askyo dui ta thesis porikha dite gelo sekhane dekhi discussion lekhtechi. Thesis e jebhabe lekha ache discussion sheibhabei tumi slide gula toiri kore niye asho, boring. And totally disgusting. Kyo tomar discussion dekhte jabe na presentation. Kono interest amar kono examiner. So never go for discussion. Never go for bibliography on us. So these are the things. Now, how you will start? What is your preamble? What is your foreword? You have to choose some opening word. How? Address your convener. Usually, your convener is your guide. But now, in Bangabandhu Sheikh Mujibur Medical University, the convener is not the guide. Somebody else is the convener. Whoever may be the convener, doesn't matter. You just address the convener, address the examiners, and you address your supervisor. After addressing the convener, examiner, supervisor, you introduce yourself. Now, I am Dr. Omu. Phase B resident, and in thesis part, etc., etc. And then you seek permission. That's the norms. Within 1 second, 2 second, 3 second, 5 second, you complete these opening words. And then you start your presentation with the title page. What you will include in title page? You just focus the title page, and then you just utter the your title. In title page, you need to give the four information. One is title, principal investigator, that means your name, not supervisor's name. And then supervisor's name. And then institute to which you belong. Tumi je institute ke belong koro, sei institute naam.
সেটা হইতে পারে চিরাগ মেডিকেল কলেজ, সেটা হইতে পারে ঢাকা মেডিকেল কলেজ, হইতে পারে সেটা বলে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তাহলে দিস ইজ দ্য টাইটেল পেজ। ইউ সি দ্যাটস অ্যান এক্সাম্পল অফ দি টাইটেল পেজ অফ দিস ইজ প্রেজেন্টেশন। রিস্ক ফ্যাক্টরস অফ দি আর্লি অনসেট এমআই ইন বাংলাদেশি পপুলেশন, দিস ইজ মাই টাইটেল। This is the principal investigator, Dr. Moon. This is the supervisor, Professor Yang Sen. This is the institute, Department of Cardiology, Bangabandhu Sheikh Mujibur Medical University. তোমাকে এই জায়গাটা লিখার কোনো দরকার নাই, প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ডক্টর অমুক, এখানে লেখার কোনো প্রয়োজন নাই, সুপারভাইজার অর গাইড প্রফেসর ইয়াং সেন, নো, এটা তুমি মুখে বলবা, মুখে নিজে বলবা। এরকম একটা টাইটেল পেজ ফোকাস করে তুমি কি বলবা, মাই টাইটেল ইজ দ্য রিস্ক ফ্যাক্টরস অফ আর্লি অনসেট এমআই ইন বাংলাদেশি পপুলেশন, অ্যান্ড মি ডক্টর মৌন অ্যাজ এ প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ওয়ার্ক ওভার দিস under the supervision of the professor Yang Sen in department of cardiology Bangabandhu Sheikh Mujibur Medical University. That's the way to present, okay, that's the way to present. Just a minute. Okay. And next you focus over the background information, spanning over the two, three slides. Background information spanning over the three slides. What are the things, what are the information that will include into the background information within the three slides? It just addresses the problem. And then you just address what is already known about this problem, about this title. And then you see, when I try to present what are the unknown area of this particular research field or title. And then you try to give some conflicting information, debatable information. And then you try to see why you have selected, you have chosen to do this particular research. এই কথাগুলো মনে রেখে মানে প্রবলেমটাকে একটুখানি বলো, কতটা জানা গেল সেটা বলো, কোন কোন জিনিস এখনো অজানা সেটা বলো, এবং কোথায় কোথায় ডিবেট আছে, কনফ্লিক্ট আছে ওভার দিস পার্টিকুলার ইস্যু সেটা বলো, অ্যান্ড ফাইনালি বলো তুমি কেন এটাকে চুজ করেছো। এই বেসিক কতগুলো কথা তুমি এই তিনটা স্লাইডের মধ্যে দিবা। আমি আবারও বলছি, একটা স্লাইডের মধ্যে থাকবে দুই লাইন, তিন লাইন, চার লাইন, চারটা শব্দ, দশ, পাঁচটা শব্দ, কিন্তু তুমি মুখে বলবা দশটা শব্দ, একদম কি ওয়ার্ড গুলো, কি সেন্টেন্স গুলো, কি তথ্যগুলো, মূল তথ্যগুলো ফোকাস করো। একটা তথ্যের এগেনিস্টে দশটা কথা বলে দেন সেকেন্ড তথ্যে চলে যাও। যেমন আমি যে এইভাবে বলি যে আর্লি অনসেট এমআই ইজ নাও এ ভেরি বিগ মেজর হেলথ কনসার্ন, each and citizens of each and every country is facing this particular burden worse, and this MI in early age, it's a big challenge for the health care system of each and every country. Dekho ami kintu onek gulo kotha bolechi ekta line ke ghire, ar sei line ta holo early onset MI is a major problem, major concern. Ei line ta ke samne rekhe ami aro tinta line bole felechi, this is the way to presentation. এরপরে সেকেন্ডটা কি আছে, প্রিভিয়াস স্টাডি হ্যাভ আইডেন্টিফাইড বলে অনেকগুলো কথা বললাম, কথাগুলো সামনে থাকলো, এখন তুমি তোমার ভাবে বলো যে লট অফ স্টাডিজ হ্যাজ অলরেডি বি ডান ওভার দিস পার্টিকুলার ইস্যু বাই সেভারাল রিসার্চার গ্লোবালি ইন ডিফারেন্ট কান্ট্রিজ, মোস্ট অফ দ্য পিপুল হ্যাজ আইডেন্টিফাইড দ্য ওবেসিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, টোবাকো ইউজ অ্যাজ এ রিস্ক ফ্যাক্টর অফ আর্লি এমআই, about sedentary lifestyle, about sedentary lifestyle and fast food consumption, there are some sort of debate among the researcher globally. And regarding dyslipidemia as a risk factors of MI in younger age, this has not yet been explored, not addressed properly. দেখো এই তিনটা কথার মধ্য দিয়ে অনেকগুলো কথা বলে তুমি কিন্তু তিনটা তথ্য থ্রো করেছো, একটা তথ্য,
এ পর্যন্ত কি জানা গেল এবং কোন কোন জায়গায় ডিবেট আছে, কনফ্লিক্ট আছে এবং কোন কোন এরিয়াগুলা এখনো অজানা, এই তিনটা কথা বলে ফেললাম। শেষে বললাম রিস্ক ফ্যাক্টরস আইডেন্টিফিকেশন ইজ দ্য মেইন স্টেপ টু প্রিভেন্ট দ্য এমআই ইন আর্লি। দ্যাটস দ্য মাই মানে আইডিয়া হোয়াই আই হ্যাভ পিকড আপ দিস পার্টিকুলার ইস্যু। তাহলে এইভাবে তুমি কথা বলবে, তোমার স্লাইডের মধ্যে থাকলো কয়টা লাইন, 1 2 3 4 5 6, ছয়টা লাইন আছে, কিন্তু তুমি কিন্তু বলে ফেলবা 10-12টা লাইন, টার্গেট করবা একটা লাইনকে টার্গেট করে সাথে আরো অনেকগুলো লাইন দেবে। এটাই হলো থিসিস প্রেজেন্টেশনের মূল আর্ট। আর তুমি যদি রিডিং করতে থাকো, মোস্ট মানে কি বলে স্টুপিড ওয়ে অফ থিসিস প্রেজেন্টেশন। এরপরে একটা স্লাইডের রেশনাল বলে ফেলো, তাহলে তোমার জন্য ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনের তিনটা স্লাইড তোমার জন্য আমি রিজার্ভ করেছি। তিনটা স্লাইডের মধ্যে আমি কিন্তু একটা স্লাইডে সব কথা বলে ফেলেছি প্রায়, আরো কিন্তু দুইটা স্লাইড তোমার জন্য রয়ে গেল, সেগুলো তুমি ইউজ করো। তারপরে রেশনাল, এটাও কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডেরই একটা অংশ, তাই না? ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি তোমাকে স্লাইড দিয়েছিলাম কটা, স্লাইড দিয়েছিলাম তিনটা, রেশনালে একটা স্লাইড দিয়েছিল। সুতরাং ব্যাকগ্রাউন্ডে তুমি দেখো আমি প্রথমেই অনেকগুলো কথা বলেছি, একটা স্লাইড, আরো দুটা স্লাইড তুমি দিতে পারো দাও। এরপরে ফর রেশনাল তুমি একটা স্লাইড ইউজ করো, ইম্পর্টেন্স কি, প্রায়োরিটি কি, এটাতে কি অ্যাপ্লিকেশন আছে, রেলিভেন্স টু দ্য সোশ্যাল অবজেক্টিভ, প্রত্যেকটা কান্ট্রি প্রত্যেকটা সোসাইটির একটা হেলথ অবজেক্টিভ থাকে, সেই অবজেক্টিভের রেসপেক্টে তোমার এই স্টাডি কতটা রেলিভেন্ট একটুখানি টাচ করে যাও এবং এটার অ্যাপ্লিকেশনটাকে একটু টাচ করো। যেমন আমার এই ক্ষেত্রে বলতে পারি যে ইটস এ ভেরি প্রায়োরিটি ইস্যু বিকজ ইন ইয়াঙ্গার এজেস দি এমআই আর রিসেন্টলি বিং ভেরি ক্রিপিং আপ উইথ হাই রেট অ্যান্ড ইয়াং পিপলস আর সাফারিং ফ্রম এমআই, দ্যাটস এ বিগ লস ফর দি নেশন, বিগ লস ফর দি সোসাইটি, সো উই নিড টু অ্যাড্রেস দিস পার্টিকুলার ইস্যু as a very acute health problem, acute social problem. So if we can identify the risk factors, actual risk factors of the behind the early onset MI, we can aware the people about the risk factors, we can carve down the risk factors among the people to carve down the incidence of MI in younger age. And this is the actually মানে objective to reduce the MI in younger age. So actual identification of the risk factors behind the MI in younger age, that's a very important issue from the present perspective of the health care system and social needs. এরকম ভাবে তুমি কিছু কথা বলে দাও। এরপরে একটা স্লাইডের মধ্যে রিসার্চ কোশ্চেন এবং তার হাইপোথিসিস, আরেকটা স্লাইড তুমি ইউজ করবা ফর অবজেক্টিভ, এন্ড দেন ইউ গো টু দ্য মেথডস। আমি আমার তোমার থিসিসের মধ্যে মেথডস এ অনেক কথাবার্তা, রিসার্চার গ্লোবালি ইন ইনফরমেশনের তিনটা স্লাইড তোমার জন্য আমি রিজার্ভ করেছি। তিনটা স্লাইডের মধ্যে আমি কিন্তু একটা স্লাইডে সব কথা বলে ফেলেছি প্রায়, আরো কিন্তু দুইটা স্লাইড তোমার জন্য রয়ে গেল, সেগুলো তুমি ইউজ করো। ভেরি ক্রিপিং আপ উইথ হাই রেট অ্যান্ড ইয়াং পিপলস আর সাফারিং ফ্রম এমআই, দ্যাটস এ বিগ লস ফর দি নেশন, বিগ লস ফর দি সোসাইটি, সো উই নিড টু অ্যাড্রেস দিস পার্টিকুলার ইস্যু এজ এ ভেরি অ্যাকিউট হেলথ প্রবলেম, অ্যাকিউট social problem. So if we can identify the risk factors, actual risk factors of the behind the early onset MI, we can aware the people about the risk factors, we can carve down the risk factors among the people to carve down the incidence of MI in younger age. And this is the actually মানে অবজেক্টিভ টু রিডিউস দ্য এমআই
in younger age. So actual identification of the risk factors behind the MI in younger age, that's a very important issue. From the present perspective of the health care system and social needs. এরকম ভাবে তুমি কিছু কথা বলে দাও। এরপরে একটা স্লাইডের মধ্যে রিসার্চ কোশ্চেন এবং তার হাইপোথিসিস। আরেকটা স্লাইড তুমি ইউজ করবা ফর অবজেক্টিভ। এন্ড দেন ইউ গো টু দ্য মেথডস। আমি আমার মেথডসে চলে যাব। মেথডস আমি কি দিব? যে কটা স্লাইড তোমার জন্য মেথডসে রইল সেখানে কি কি জিনিস, কি কি বেসিক ইনফরমেশন তুমি, সব কথা বলার দরকার নেই। তোমার থিসিসের মধ্যে মেথডসে অনেক কথাবার্তা আছে, এই সব কথা এখানে কোনো প্রয়োজন নেই। বিকজ ইউ হ্যাভ টু মেক ইট স্লিম, ইউ হ্যাভ টু মেক ইট ফোকাসড, অ্যান্ড ইউ হ্যাভ টু মেক ইট ভেরি স্পেসিফিক। তোমার স্টাডি ডিজাইনটা কি ছিল, ডিজাইনটা বলো, এবং তোমার স্টাডি সাবজেক্টস কারা ছিল একটু বলে দাও, স্যাম্পল সাইজটা কি ছিল একটু বলে দাও, কি ছিল তোমার ইনক্লুশন ক্রাইটেরিয়া, কি ছিল তোমার এক্সক্লুশন ক্রাইটেরিয়া, কি ছিল তোমার স্যাম্পলিং। দিজ আর দ্য বেসিক ইনফরমেশন, এসেনশিয়াল ইনফরমেশন রিগার্ডিং দ্য মেথডস। আমার ডিজাইনটা কি, কার উপর করলাম, কতজনের উপর করলাম, কি করে তাদেরকে সিলেক্ট করলাম, ইনক্লুশন কি, এক্সক্লুশন ক্রাইটেরিয়া কি, এবং কিভাবে স্যাম্পলিং করলাম। এরপরে তুমি কোনো ইন্টারভেনশন দিয়েছো কিনা, দিলে এটা বলতে হবে। কি কি মেজারমেন্ট তুমি করেছো, মানে তোমার আউটকাম ভেরিয়েবল কি ছিল, সেগুলো কিভাবে মেজার করেছো বলতে হবে। ছোট্ট করে তুমি স্টাডি প্রসিডিউরটা বলো, কখনো স্লাইডের মধ্যে স্টাডি প্রসিডিউর ডিটেলস লিখবা না। স্লাইডের একটা কর্নারের মধ্যে শুধু স্টাডি প্রসিডিউরটা লিখে এইবার বাকিটুকু তুমি নিজের থেকে বলবা, তোমার ব্রেন থেকে বলবা, তোমার মেমোরি থেকে বলবা, নট ফ্রম দি স্লাইড। স্টাডি প্রসিডিউর আমি কিভাবে কাজটি করলাম এটা কিন্তু বলা যাবে, স্লাইডে বলা যাবে, এটা তোমার মেমোরি থেকে বলবে, স্লাইডে থাকবে শুধু স্টাডি প্রসিডিউর। যেমন এই পার্টিকুলার ক্ষেত্রে আমি এইভাবে বলতে পারি, টু আইডেন্টিফাই দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এমআই ইন ইয়াঙ্গার এজ, উই সিলেক্টেড 300 patients of MI patient of age below 30. And after enrollment, all patients were treated as case group and another 300 patients having their MI in older age were selected with matching with respect to other aspects except the age. And then in both case group and control group, we explore these and these risk factors. And finally, we compare the frequency of risk factors between two groups by these tests. এইভাবে তুমি একটা ছোটখাটো একটা বক্তৃতা দিয়ে দাও। তারপরে মেজারমেন্টস কি করলাম, তারপরে স্টাডি প্রসিডিউরটা কি, অলরেডি বলে ফেলেছি খুব সংক্ষেপে, মানে একটুখানি বলে দেবো যে আমি এইভাবে কাজটি করেছি। এবং ফাইনালি কোন ধরনের স্ট্যাটিস্টিক্যাল টেস্ট তুমি করেছো এটা তুমি একটু বলে দাও, যে আমি এই এই স্ট্যাটিস্টিক্যাল টেস্ট আমি করেছি। এবার আসো রেজাল্ট, কি করবা রেজাল্টের মধ্যে, চারটা পাঁচটা ছটা স্লাইড দিয়ে এগেইন বলতেছি একদম মেইন রেজাল্ট গুলো দিবা। তোমার তুমি দরকার হলে তোমার স্টাডির এই যে বেসিক ক্যারেক্টারিস্টিক গুলো বাদ দাও, যে তার সোশিও ডেমোগ্রাফিক ফিচার্স বাদ দাও, দরকার নেই, ম্যারিড না আনম্যারিড, ইকোনমিক স্ট্যাটাস, ম্যারাইটাল স্ট্যাটাস, এডুকেশন স্ট্যাটাস, এগুলো তো অথথেটিক, তুমি এগুলো কেন প্রেজেন্টেশন আনো, শুধুমাত্র এইজ এন্ড সেক্স ডিস্ট্রিবিউশনটা এটা সবাই একটু দেখতে চায়, যে তোমার মধ্যে কতজন মেল ছিল, কতজন ফিমেল, তাদের এইজটা কেমন ছিল, কোন এইজের লোক নিয়েছো, দিস ইজ, এটা সবাই দেখতে চায়। প্রথমে এই টেবিলটা দিয়ে শেষ, আর কিছু দিবা না, সরাসরি তোমার রেজাল্টে চলে যাবে। সো ইউ হ্যাভ টু ইউজ টেবিল অথবা গ্রাফ অর ফিগার, যে কোনো একটা ইউজ করো, আবার কোন কোন ক্ষেত্রে দুইটাও ইউজ করতে পারবা, যেটা গতকাল আমি আলোচনা করেছি। এন্ড দেন ইউ হ্যাভ টু এক্সপ্লেইন দ্য টেবিল বাই টেক্সট, এন্ড ইফ ইউ গিভ দ্য গ্রাফ অ্যাগেন, দিস গ্রাফ নিড টু বি এক্সপ্লেইন বাই দি টেক্সট। বলবো যে গ্রাফ ফিগার নাম্বার অমুক শোজ, টেবিল নাম্বার অমুক শোজ, এইভাবে তুমি
টেক্সটের মধ্যে দিয়ে এটাকে এক্সপ্লেইন করতে হয়। যখন তুমি থিসিসটা প্রেজেন্টেশন করবা, টেক্সট দেওয়াটা কিন্তু অপশন, কেউ দিবে কেউ দিবে না। আমি পার্সোনালি চাই না তুমি টেক্সট টেবিলের নিচে দাও, আমি চাই না। কারণ যখনই তুমি টেবিলের নিচে টেক্সট দিবা, ইট উইল বি এ ক্লামজি টেবিল। অযথা টেবিলের মধ্যে ইনফরমেশন কেন দিবা? তোমার টেবিলের মধ্যে ডেটা আছে, পাশাপাশি পি ভ্যালু আছে, নিচে শুধু বলে দিবা তুমি কি টেস্ট করেছো, টেস্টের নামটা নিচে বলে দিবা। এখন এই এই টেবিলের উপর থেকে যত কথা তুমি বলবা, সমস্ত কথা তোমার মেমোরি থেকে বলবা, একদম মাথা থেকে বলবা, একটা কথা যেন টেবিলের মধ্যে লেখা না। যদি লিখতে নাও, লিখতে যাও, তাহলে কিন্তু তোমার টেবিল বরবাদ, তোমার টেবিল ক্লামজি হয়ে গেল, দেখতে ভাল লাগলো না, অনেক বেশি টেবিল তোমার লাগবে, দরকার নেই। টেবিলের মধ্যে ফ্যাক্টসের ফিগারটা উঠায় দাও, উইথ পি ভ্যালু, কার সাথে কার কম্পারিজন, গ্রুপ ওয়াইজ বসায় দাও। তারপরে যা বলবা টেবিল সম্পর্কে সম্পূর্ণ ফ্রম দি মেমোরি, মেমোরিও বলবো না, টেবিলের দিকে তাকিয়ে তাকিয়ে বলবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই এই বেসিক জিনিসটা খালি ফলো করো, তাহলে তো হয়েছে। ডোন্ট কপি দা থিসিস টু দা ডট। আজকেও এই বিটার এক্সপিরিয়েন্স আমার, আমি ছাত্রটাকে এই কথাটা বলেছি যে আচ্ছা, এই যে তুমি এই টেবিলটাকে ফোকাস করে দেখাচ্ছ, এই টেবিলটা আর তোমার থিসিসে যে টেবিলটা দিয়েছ, দেখো তো কোনো পার্থক্য আছে কিনা। সুপারভাইজার সহ সুপারভাইজার সামনে বলছি, বলে যে না কোনো পার্থক্য, একদম দাড়ি কমা সহ যেমনটি থিসিসের মধ্যে দেওয়া আছে তেমনটি তোমার প্রেজেন্টেশন আছে, কোনো মানে আছে এগুলো? কেন এগুলো কেন করতে চাও তুমি? তোমার প্রেজেন্টেশনের স্লাইডের মধ্যে শুধু ডাটাটা, এরপরে যা বলার, তুমি তোমার তো মুখস্থ, এটা থিসিস করেছো, তোমার সব মুখস্থ না? মুখস্থ নাই থাকলো, তোমার সামনে তো স্লাইডটা আছে, এ দেখে দেখে তুমি তোমার মানে মেমোরি থেকে বলে বলে ফেলবে যে দিস পার্টিকুলার টেবিল শোস দিস দিস এন্ড দিস দিস এন্ড দিস, শেষ। একদম মানে থিসিসকে কপি করে টু দা ডট, এটা খুবই খারাপ। এই এই সমস্ত টেবিল দেখতেও ইচ্ছা করে। সো অ্যাভয়েড দ্য টেম্পটেশন টু প্রেজেন্ট এভরিথিং, সবকিছু প্রেজেন্ট করার, টেবিলে দেখানোর যে লোভ, এই লোভটা তুমি পরিহার করো। তোমার টেবিলে থাকবে 25%, আর বাকিটুকু তোমার মেমোরি থেকে আসবে, তোমার কথা থেকে আসবে, যেটা টেবিলে থাকবে, ফোকাসে থাকবে না, প্রেজেন্টেশনে থাকবে। ইউ হ্যাভ টু প্রেজেন্ট অনলি দ্য ইম্পর্টেন্ট ওয়ান, যেটা অলরেডি বলে ফেলেছি। টেবিল ক্লাটার্ড উইথ ডেটা, নো, অসংখ্য ডেটা টেবিলে দিয়া, টেবিলটারে গিজগিজ করতেছে ডেটাতে, এগুলো কেউ দেখতে চায় না, কেউ এগুলো দেখেও না, কোনো ইন্টারেস্ট ফিল। ফিগার ক্রাউডেড উইথ মেনি ইনফরমেশন, নো, অসংখ্য ইনফরমেশন দিয়ে একটা ফিগারকে তুমি ক্রাউডেড করে ফেলবা, এটা কেউ দেখে না, দেখে আরাম পায় না, বুঝতেও চায় না, কাজে এগুলো দরকার নেই। এরপরে আসো রেজাল্টস এন্ড অবজারভেশন, কি করবা? রেজাল্টস এন্ড অবজারভেশনের যে পার্থক্যটা কোথায়, আমি আজও পরীক্ষা দেখলাম, যাহা রেজাল্ট তাহাই অবজারভেশন, এই যে কথাটা বলেছি রেজাল্টস এন্ড অবজারভেশন, দুটো শব্দ কি এক? এই দুটো শব্দ কোনোদিন এক না, দুটো শব্দের মধ্যে কিন্তু দ্যার ইজ এ ডিফারেন্স, দ্যার ইজ ডিফারেন্স। কিন্তু আনফর্চুনেটলি তোমরা এই ডিফারেন্সটাকে অ্যাড্রেসই করো, ডিফারেন্সটা কোথায়, ইউ জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। টেবিল এবং টেক্সট দুটো কথা আছে এখানে, তুমি টেবিল একটা দিবা, তার নিচে একটা টেক্সট দিবা, টেবিলের টেক্সট, আমি কিন্তু থিসিস রাইট আপের কথা বলতেছি। টেবিলে কি থাকবে? টেবিলে যাহা তুমি দিবা, যাহা তো থাকবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি অবজারভেশন, মানে মেজার ফ্যাকচুয়াল ডেটা। তুমি তোমার স্টাডি সাবজেক্ট থেকে যে ডাটাগুলো কালেক্ট করেছো,
factual data. সেটা তুমি কেবি দেখো, and that is the observation. আমি এই ডাটাটা observe করেছি from my study subjects. এই ডাটাটা আমি earn করেছি, আমি observe করেছি, যেটা তুমি টেবিলে দিচ্ছ। এরপরে টেক্সট, টেক্সট কি দিবা? টেক্সটে যাহা দিবা তাহাই কিন্তু রেজাল্ট, মানে ডাটা মিনিং। তুমি যে ফ্যাকচুয়াল ডেটা টেবিলে দিয়েছ সেই টেবিলের ফ্যাকচুয়াল ডাটার মিনিংটা কি, এই মিনিংটা তুমি দিবা অ্যাজ এ রেজাল্ট ইন দি ফর্ম অফ টেক্সট। টেক্সচুয়াল ফর্মে রেজাল্ট হিসাবে তুমি তোমার ডাটার মিনিংটা লিখবা, যে ডাটাটা তুমি টেবিলে দিয়েছ। সুতরাং মোটা দাগে একটা কথা মনে রাখবা, টেবিল কন্টেইন দ্য অবজারভেশন অ্যান্ড দি টেক্সট আন্ডার দ্য টেবিল দ্যাট অ্যাকচুয়ালি কন্টেইন দ্য রেজাল্ট। এখন এই অবজারভেশন আর এই রেজাল্টের মধ্যে পার্থক্য কি, তোমাকে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝাচ্ছি। দেখো আমি এই টেবিলের ক্যাপশন কি দিলাম, জেন্ডার অ্যান্ড ডেথ রেট অফ কোভিড-19 পেশেন্টস, জেন্ডার অ্যান্ড ডেথ রেট অফ কোভিড-19 পেশেন্ট। দেখো আমি টেবিলটা কিভাবে দিয়েছি, এই টেবিলের মধ্যে আমি দিয়েছি যে 3000 ডেথ, 3000 ডেথের মধ্যে মেল হলো এই 1400 এবং 800 মানে 2200, ফিমেল হলো এই 500 আর 300 800। এই যে তোমার বাই 2200 মেল ডেথ, তার মধ্যে 1400 ওবেস আর 800 নন ওবেস। আউট অফ 800 ডেথ ইন ফিমেল ডিউ টু কোভিড-19, ওবেস দেখতে পাইলাম 500, নন ওবেস দেখতে পাইলাম 300। এই যে তুমি ডেটাটা টেবিলে প্লেস করেছো, দ্যাট ইজ দ্য অবজারভেশন। এই ডাটাটা তুমি অবজার্ভ করেছো, তোমার স্টাডি সাবজেক্টস এর উপরে তুমি এই ডাটাটা অবজার্ভ করেছো, দ্যাট ইজ ইউর অবজারভেশন। এখন টেবিলের নিচে যে টেক্সট লিখবা, তোমাদের অভ্যাসটা কি, মানে আমি অভ্যাস বলবো না, তোমাদের বদভ্যাসটা কি? বদভ্যাসটা হলো ওই যে তুমি টেবিলের মধ্যে যে ডাটাটা দিয়েছ সেই ডাটাটাকে তুমি ইংরেজি ভাষায় কথায় টেবিলের নিচে আবার লিখে ফেলো, এক্স্যাক্টলি হুবহু টেবিলটাকে তুমি ডেসক্রাইব করতেছো নিচে ইন দি ফর্ম অফ টেক্সট। কি বলবো তুমি, বলবো যে ইন কোভিড-19 3000 ডেথ উই অবজার্ভ, আউট অফ দি 3000 ডেথ 2200 ফাউন্ড ফিমেল, 800 ফাউন্ড মেল, মানে সরি 2200 ফাউন্ড মেল, 800 ফাউন্ড ফিমেল। আউট অফ দি মেল ডেথ 1400 ওয়ার ওবেজ, 800 ওয়ার নন ওবেজ। আউট অফ 800 ফিমেল ডেথ 500 ওয়ার ওবেজ, 300 ওয়ার নন ওবেজ। তুমি কিন্তু এইটুকু বলবা, তোমাদের বদভ্যাস হলো তোমরা এইটুকু টেবিলের নিচে লিখে দিব। কেন, আমার চোখ নাই, আমি দেখি না, আমি কি অন্ধ, আমি কি আমার আমি আমি এক্সামিনার, আমি কি আন্ধা নাকি, আমি দেখি না তোমার টেবিলে কি আছে, সেটা আবার তোমাকে নিচে কথায় লিখতে হবে কেন? দিস ইজ নট দ্য, তুমি টেবিলে নিচে টেক্সট দিবা, সেই টেক্সটা হবে রেজাল্ট, আর রেজাল্ট মানে হলো টেবিলে যে ফ্যাকচুয়াল ডাটা দিয়েছো সেই ফ্যাকচুয়াল ডাটার মিনিংটা কি, সেই ফ্যাকচুয়াল ডাটার ইমপ্রেশনটা কি, সেটা তোমার রেজাল্ট। দেখো আমি কিভাবে লিখেছি, মেলস আর ওয়ার্স্ট ভিকটিম অফ কোভিড-19 ইন কম্পারিজন টু ফিমেল, অ্যান্ড ইন বোথ সেক্স ওবেজ আর অ্যাট হায়ার রিস্ক অফ ডেথ। এই যে কথাটা আমি বললাম, দিস ইজ দ্য ইমপ্রেশন অফ দি ফ্যাকচুয়াল ডাটা প্রেজেন্টেড ওভার দিস টেবিল। এটা কিন্তু আমার টেবিলের ডেসক্রিপশন না, টেবিলের লিটারেরি ডেসক্রিপশন কিন্তু এটা নয়, আমার টেবিলে যে ফ্যাকচুয়াল ডেটা আমি দিয়েছি তার একটা ইমপ্রেশন এটা, ঠিক আছে? সো দিস ইজ দ্য রেজাল্ট। এখন থেকে, আজ থেকে ভবিষ্যতের জন্য তোমরা এই রেজাল্টস এন্ড অবজারভেশনের মিনিংটা মাথায় রেখে এইভাবে তোমরা সাজাবা।
এখন এই যে জিনিসটা, দিস ইজ ওকে ফর থিসিস রাইট আপ। তোমার থিসিস রাইট আপে তুমি এভাবে দাও, নো প্রবলেম। তোমার একটা আর্টিকেল তৈরি করে পাবলিশ করবা, তুমি এভাবে দাও, নো প্রবলেম। কিন্তু তুমি যখন প্রেজেন্টেশনে আসবা, তখন কিন্তু তোমার এই নিচের পার্টটা, এই যে রেজাল্টটা, এটা প্রেজেন্টেশনের সাইডে তুমি লিখবা না, লিখবা না এটা। এটা তুমি নিজে বলবা, মুখে বলবা। তুমি তোমার এই ফ্যাকচুয়াল ডাটাটা শুধু শো করবা টেবিলের মধ্যে, অবজারভেশনটা শো করবা। শো করার পরে তার যে রেজাল্ট হবে, তার যে টেক্সট হবে, রেজাল্ট যেটা হবে, মানে এক্সপেক্টেড রেজাল্ট, সেটা তুমি তোমার মাথা থেকে বলবা, মাথা মাথা, সেটাকে কখনো কোনো সাইডে লিখবা না। কিন্তু তোমরা এই অপকর্মটাই করো, করতে গিয়া স্লাইডে জায়গা নেয় না, একাধিক স্লাইড ব্যবহার করো, এইগুলো এইগুলো কখনো করো। তাহলে এই একটা এক্সাম্পল থেকে আমি তোমাকে বলে দিলাম যে হাউ টু মেক স্লাইড, হাউ টু মেক দ্য অবজারভেশন ওভার দ্য টেবিল, অ্যান্ড হাউ টু মানে মেক কমেন্ট অ্যাবাউট দ্য রেজাল্ট অর অ্যাবাউট দ্য ইম্প্রেশন অফ দি, মনে থাকবে। এবং সেম কেস ফর ফিগার, ফিগারের ক্ষেত্রে তুমি সেম জিনিস ইউজ করবে, সেম, একদম সেম। ফিগারটা শো করে দিবা, তারপরে ফিগারের নিচে আর কিছু লিখবা না। ফিগার থেকে তুমি তুমি কি জানাতে চাও, একটা ফিগারটা শো করে তুমি জানাতে চাও কি, সেটা তুমি নিজের মস্তিষ্ক থেকে অডিয়েন্সকে বলে দেবা, আমাদের এক্সামিনার থেকে বলে দেবা, ঠিক আছে। এরপর আসো কনক্লুশন, একটা সিঙ্গেল স্লাইডে কনক্লুশন শেষ কর, একদম কি পেয়েছো সেটা বলে দেবো। অনেক সময় তোমরা কনক্লুশনে এসে রেজাল্ট দেওয়া শুরু করো, ডেটা দেওয়া শুরু করো, নো দিবা না, এই ডেটা দিবা না। কেউ কেউ আবার কনক্লুশন অ্যান্ড ইমপ্লিকেশন এটাও লেখে, কনক্লুশন আর ইমপ্লিকেশন কিন্তু এক জিনিস নয়, হ্যাঁ, কনক্লুশন আর ইমপ্লিকেশন কিন্তু এক জিনিস নয়। ইমপ্লিকেশনটা টু সাম এক্সটেন্ট টাচ দ্য রেশনালিটি, কনক্লুশন গুলো তুমি কি পাই না। ধরো আমি এখানে কনক্লুশন এইভাবে করি যে দিস স্টাডি কনক্লুডস দ্যাট ওবেসিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া, ফাস্ট ফুড কনজাম্পশন আর দ্য মেইন কজ বিহাইন্ড দি এম আই ইন আর্লি এজ, ফিনিশ। তোমার কনক্লুশন ফিনিশ। এখন ইমপ্লিকেশন কি, এটা কিন্তু তুমি তোমার স্লাইডে দেখানোর দরকার নেই, তুমি ইমপ্লিকেশন তোমার নিজের থেকে বলো, বলবো যে দিস ফান্ডিংস উইল বি ইউজ, ক্যান বি ইউজড টু অ্যাওয়ার দ্য পিপলস অ্যাবাউট দিজ রিস্ক ফ্যাক্টরস অফ আর্লি এম আই, সো দ্যাট পিপলস ক্যান বি মোটিভেটেড টু চেঞ্জ দেয়ার লাইফস্টাইল, টু অ্যাভয়েড দ্য ওবেসিটি, টু অ্যাভয়েড দ্য fast food consumption, to avoid the sedentary life. And by this way, we will be able to reduce the incidence and burden of the MI in younger age. এই যে কথাগুলো তুমি বললা, একটা কথা স্লাইডে লিখবা না, তুমি কনক্লুশনটাকে সামনে রেখে টার্গেট করে নিজের থেকে বলে দিবে, দিস ইজ কনক্লুশন। এরপরে লিমিটেশন এন্ড রিকমেন্ডেশন এক স্লাইডে বলে দিবে। লিমিটেশন কি, মানে তুমি এই কাজটা করতে গিয়ে মানে কোন কাজটা করতে পারো নাই, যাহা করতে পারলে আরো ভালো হইতো, এটি কিন্তু লিমিটেশন। সেই লিমিটেশন হতে পারে লজিস্টিক লিমিটেশন, ফিনান্সিয়াল লিমিটেশন, টাইম লিমিটেশন, স্টাডি ডিজাইনের লিমিটেশন, অথবা মেথডোলজির লিমিটেশন, নানান কিছু হইতে পারে। ব্যাপারটা কি এরকম হতে পারে না, হ্যাঁ, এক মিনিট আমি একটু ক্লাসে আছি, একটু পরে বন্ধু। ব্যাপারটা কি এরকম হতে পারে না যে কি বলে ওই আমি আমি যে পদ্ধতিতে, সে ফর এক্সাম্পল যে আমার দুইটা পদ্ধতি আছে অ্যান্টিবডি টেস্ট করে একটা ডিজিজকে ডায়াগনোসিস করা, এটা হইতে পারে কেমিক্যাল পদ্ধতি, আর একটা হইতে পারে পিসিআর। আমি পিসিআরটা করতে পারলাম, পিসিআর করতে পারলে হয়তো আমার ডায়াগনোস্টিক অ্যাকুরেসি আরো ভালো হইত, ওকে। সো এটা আমার লিমিটেশন, মনে রাখবা
যে কোনো স্টাডির কিছু না কিছু লিমিটেশন থাকে, তুমি যত ভালো স্টাডি করো না কেন কিছু না কিছু লিমিটেশন থাকবে। সেই লিমিটেশনটাকে তুমি যদি ফ্র্যাঙ্কলি স্বীকার করো এবং বলো, দ্যাট উইল ইনক্রিজেস দ্য ক্রেডিবিলিটি অফ ইউর রিসার্চ অ্যাক্টিভিটি। আর তুমি কোনো লিমিটেশনকে অ্যাড্রেস করলা না, প্রতিটা পিপল এভরিবডি উইল বি স্কেপটিক অ্যাবাউট ইউর অনেস্টি, বিকজ ইচ এভরি স্টাডি মাইট হ্যাভ সাম কাইন্ড অফ লিমিটেশন, এটা থাকবেই, তুমি এটা অ্যাভয়েড করতে পারবে। বাট অনেস্টি হলো এটাকে বলা এবং এটাকে ওভারকাম করার জন্য আর কি করা যেত সেটাকে রিকমেন্ডেশন আকারে নিয়ে আস, যা আমার মনে হয় কাজটা এইভাবে না করে এইভাবে করলে আরো ভালো হইত। আজকে একটা থিসিস পরীক্ষার গল্প তোমাকে বলি, যে গাইনির একটা থিসিস পরীক্ষা, ঠিক আছে। সে কি করলো, সে দেখালো যে যে সমস্ত জিডিএম ব্লাড সুগার কন্ট্রোল থাকে তাদের প্রেগনেন্সি আউটকাম ইজ বেটার দেন দ্য জিডিএম পেশেন্ট উইথ পুয়ারলি কন্ট্রোল গ্লাইসিমিক স্ট্যাটাস অর ব্লাড সুগার। কাজটি করেছে সে একটা ক্রস সেকশনাল স্টাডি, কেমন করে, সে জাস্ট ডেলিভারির একদিন আগে বা ডেলিভারির পূর্ব মুহূর্তে, লেবার পেন শুরু হওয়ার পূর্ব মুহূর্তে বা দুই এক ঘন্টা আগে যে পেশেন্টগুলো গাইনি ওয়ার্ডে এসেছে, অপস ডিপার্টমেন্টে এসেছে, সেই পেশেন্টগুলোকে সে এনরোল করেছে। এনরোল করে মানে সেই সেই পেশেন্টদের সবাইকে না, সেই পেশেন্টদের মধ্যে যাদের জিডিএম ছিল, ফাইলে লেখা আছে, ডকুমেন্ট আছে জিডিএম পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট। আজকে একটা নতুন জিনিস শিখলাম, জিডিএম এক জিনিস, আর একটা জিনিস কি বললো, ডিআইপি মানে ডায়াবেটিস ইন প্রেগনেন্সি, এটা কিন্তু আরেক জিনিস, ভিন্ন জিনিস। আমি জিজ্ঞেস করলাম হোয়াট ইজ ইট, তখন একজন এক্সামিনার আমাকে বুঝিয়ে দিল, সো জিডিএম এক কথা, ডিআইপি আরেক কথা, সে কিন্তু দুইটাই নিয়েছে, জিডিএমও নিয়েছে, ডিআইপিও নিয়েছে, ডায়াবেটিস ইন প্রেগনেন্সি এটাও নিয়েছে। রেকর্ড থেকে সে দেখলো যে কাদের জিডিএম আছে বা কাদের ডিআইপি আছে, পেশেন্টগুলো আসছে কিন্তু মানে নিয়ার ডেলিভারি টাইমের। এইবার সে কি করলো, এবার প্রত্যেকটা পেশেন্টের সে এইচবি ওয়ান সি করেছে, এইচবি ওয়ান সি করে সে দেখলো প্রিভিয়াস তিন মাসের কন্ট্রোল স্ট্যাটাসটা ছিল, দেখে কাউকে সে কন্ট্রোল নিল, সরি কি বলে কন্ট্রোলড গ্লাইসেমিক স্ট্যাটাস হিসেবে ডিক্লেয়ার করলো, আর কাউকে সে পুয়ার কন্ট্রোল অফ গ্লাইসেমিক স্ট্যাটাস হিসেবে ডিক্লেয়ার করলো, দুইটা গ্রুপ করে ফেলল, এবং সাথে সাথে তাদের ডেলিভারি হলো এবং তাদের পেরিনাটাল আউটকাম দেখলো, প্রেগনেন্সি আউটকাম দেখলো, নানান কিছু দেখলো, এবং সে খুবই রাইটলি বলছে এটা একটা ক্রস সেকশনাল অ্যানালিটিক্যাল স্টাডি। আমি তখন ছেলেকে প্রশ্ন করলাম, তোমার কি এখানে কোনো দুর্বলতা আছে তোমার এই স্টাডি ডিজাইনের মধ্যে, সে কিন্তু সুন্দর উত্তর দিল যে হ্যাঁ স্যার দুর্বলতা আছে, কি তুমি কি করতে পারতা, বলে স্যার আমি একটা প্রসপেক্টিভ স্টাডি করতে পারতাম, মানে জিডিএম এর পেশেন্ট যেগুলো নাকি ওয়েল কন্ট্রোল, এরকম একটা গ্রুপ তুমি ধরো, মানে কি বলে সেকেন্ড ট্রাইমেস্টার বা ফার্স্ট টাইম হোয়াট এভার মেবি, আর যারা নাকি পুয়ারলি কন্ট্রোল এরকম একটা গ্রুপ ধরো এবং এদেরকে ফলো আপ করো, ফলো আপ করে দেখো তার প্রেগনেন্সি আউটকাম বা ডিউরিং প্রেগনেন্সি তার কোনো কমপ্লিকেশন হয় কিনা এগুলো করা যায়। তাহলে কি দাঁড়াইলো, যে এটা তার একটা লিমিটেশন, সে একটা ক্রস সেকশনাল স্টাডি করেছে, কিন্তু যদি সে একটা প্রসপেক্টিভ কোহর্ট স্টাডি করতে পারতো তাহলে আরো ভালো হইত। তাহলে এই তো এটা তোমার লিমিটেশন, লিমিটেশনের আকার, লিমিটেশনটাকে সামনে রেখে তুমি তোমার রিকমেন্ডেশনটাকে এইভাবে ফর্মুলেট করো, ফর্মুলেট করে তুমি বলে দাও, এই তো ঠিক আছে। হাউ টু এন্ড, তুমি শেষ করবা কিভাবে, যেটা বলেছিলাম গতকাল, শিল্পী যখন গান গায় অডিয়েন্স যখন মন্ত্রমুগ্ধের মতো শুনে, মোটামুটি অডিয়েন্স থাকে অরাতে, মনে যেন অডিয়েন্স মানে সবই কি বলে তোমার ওই কমাতে চলে গেছে এরকম মনে হয়, সেই রকম অডিয়েন্স যারা কমাতে চলে যায় গান শুনতে শুনতে, তারাও কিন্তু একসময় বুঝে ফেলে যে গানটা বোধহয় শেষ হইতে যাচ্ছে, এমন ভাবে শিল্পী গানের এন্ডিংটা করবে সবাই বুঝে ফেলবে যে গানটা শেষ হইতে যাচ্ছে, তুমিও তাই করবা।
এমন ভাবে এন্ডিং করবা যেন আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা এখন শেষের দিকে যাচ্ছে। ডোন্ট এন্ড সাডেনলি, নো, ডোন্ট এন্ড জাস্ট বাই টার্ন আউট দ্য স্লাইড, স্লাইডটা বন্ধ করে দিয়ে তুমি না, এভাবে না, একদম থ্যাংক ইউ স্লাইডটা দিয়ে দেওয়ার আগে আরো একটা স্লাইড এমন ভাবে দিবা, স্লাইড না দিলাম মুখে কিছু কথা এমন ভাবে বললাম যাতে আমি বুঝতে পারি যে ইউ আর গোয়িং টু এন্ড। যেমন তুমি বলতে পারো দিস আর অল মাই প্রেজেন্টেশন ফ্রম মাই সাইড অ্যান্ড ফ্রম দিস প্রেজেন্টেশন উই হ্যাভ গট দ্য সেলিয়েন্ট মেসেজ দিস দিস এন্ড দিস। এইভাবে যখন এইভাবে তুমি কথা বলা শুরু করবো তখন অডিয়েন্স বুঝবে যে ইউ আর গোয়িং টু এন্ড, মেইন কথাটা বলে শেষে থ্যাংক ইউ স্লাইডটা দিয়ে ছেড়ে দাও। থ্যাংক ইউ স্লাইড কিন্তু আমি ওই 20টা স্লাইডের ভিতরে আনি নাই, এটা একটা আলাদা স্লাইড হবে, বিকজ 20টা স্লাইডের ভিতরে তোমার থ্যাংক ইউ স্লাইডটা থাকবে না, বা শেষে একটা গোলাপ ফুলের স্লাইড দেখালে এটা কিন্তু ওই 20টা স্লাইডের ভিতরে নয়, এটা একটা আলাদা স্লাইড, ঠিক আছে? সো ইউ এন্ড বাই ইন্ডিকেশন অফ দি এন্ডিং টু দ্য অডিয়েন্স, থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন, এটুকু বলে তুমি শেষ করে দাও। সো দিজ আর দ্য থিংস, এগেইন আমি সতর্ক করতেছি তোমাদেরকে, নো ডিসকাশন ইন থিসিস প্রেজেন্টেশন, নো রেফারেন্স ইন থিসিস প্রেজেন্টেশন, নো বিবলিওগ্রাফি ইন থিসিস প্রেজেন্টেশন, এগুলা পরিহার করো, একেবারে একেবারে পরিহার। এইটুকুই তো আমার থিসিস প্রেজেন্টেশন, মোটামুটি এইটুকুই, এই পর্যন্তই তোমার থিসিস প্রেজেন্টেশন, এইটুকুই আমার কথাবার্তা আর কি, আর কিছু নাই। তো মোটামুটি বেসিক তোমাকে একটা স্কেলিটন দিলাম, হাউ টু প্রেজেন্ট দ্য থিসিস এবং কিভাবে তুমি সেখানে প্লে করবা, ইটস এ শর্ট অফ প্লে, ইটস এ শর্ট অফ ড্রামা, তুমি সেখানে অভিনয় করবে, তুমি অভিনেতা, আমরা শ্রোতা, সুতরাং তুমি তোমার আর্টটাকে প্রেজেন্ট করো, নার্ভাস হওয়ার কিছু, ঘাবড়ানোর কিছু, মনে রাখবা থিসিস ওয়ার্ক একটা কথা তোমাদেরকে বলে দেই, পরীক্ষা নীতি নিতে আমার যে পারসেপশন বা এক্সপিরিয়েন্স, থিসিসে সাধারণত আমরা গুরুতর কোনো ত্রুটি না থাকলে আমরা ফেল করাই না, তোমার অনেক ভুল ত্রুটি আমরা ধরিয়ে দিই, প্রত্যেকটা এক্সামিনার তোমাকে একদম মানে লেবু চিপার মতো চিপবে, কোনো সন্দেহ নেই, কিন্তু তুমি এটা মনে করো না আমাকে তো বেশি চিপতেছে সুতরাং আমার বোধ হয় ফেল নিশ্চিত, ন এইভাবে চিন্তা করে নিজের কি বলে অস্থিরতা বাড়াবা না, এবং তুমি কি বলে টেনশনে নিজেকে কি বলে ব্লাড প্রেশার হাই করে ফেলবে না, টেনশনে কথা বলতে পারতেছো না, কাঁপতেছো, নো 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 একেবারেই না। মনে রাখবা তোমাকে যত কি বলে মানে কসলাবে, যত চিপাচিপি করবে ততই তোমার মোটামুটি বলবো যে হ্যাঁ মনে হয় পাস হয়ে যাবে, বুঝছো না? কাজে ফেল সাধারণত আমরা থিসিসে করে, যদি না গ্রস ডিফেক্ট পাওয়া যায়, গ্রস ডিফেক্ট রাইট আপে হতে পারে। ও আরেকটা কথা মনে রাখবো, থিসিস প্রেজেন্টেশনের মধ্যে আমরা সবচেয়ে বেশি বিরক্ত হই এবং তোমাকে ফেল করানোর একটা ইচ্ছা মনের ভিতরে প্রবল ভাবে ইভিল ইচ্ছাটা জেগে যায় যখন দেখতে পাই তোমার টোটাল থিসিস রাইট আপের মধ্যে চরম নেগলিজেন্স, আমরা দেখতে চরম নেগলিজেন্স, আর সেই চরম নেগলিজেন্স এর কতগুলো ইন্ডিকেটর আছে, লাইনে লাইনে বানান ভুল যদি দেখতে পাই এটা কিন্তু এক্সকিউজেবল। ইন টেক্সট সাইটেশন এন্ড বিবলিওগ্রাফি লিস্ট অফ রেফারেন্স এর মধ্যে সিরিয়াস মিস্টেক, এইগুলো কিন্তু এক্সকিউজেবল নয়, কারণ তুমি কেন বিবলিওগ্রাফি লিখতে গিয়ে ইন টেক্সট সাইটেশন করতে গিয়ে তুমি কেন ভুলটা করবা, কারণ এই তুমি যদি আমরা তো সাধারণত হার্ভার্ড স্টাইল ব্যবহার করি, হার্ভার্ড স্টাইলের লেটেস্ট আপডেটটা কি, এটা তো আকাশে বাতাসে ভাসছে, তুমি যখন থিসিসটা লিখবা তখন তোমার সেই লেটেস্ট আপডেটটা ডাউনলোড করো, ডাউনলোড করে একটু দেখো, দেখে তুমি করো। হ্যাঁ একটা কথা আমি এখানে বলে দিই, অনেক সময় টিচাররা আর্গুমেন্ট করে তুমি এটা কোন স্টাইলে লিখছো, দাঁড়িয়ে কমা কোথায় দিছো, নামের পরে তো ইয়ার দিতে হয়, তুমি ইয়ারটা শেষে কেন নিলাম, এরকম প্রশ্নের সম্মুখীন তুমি হতে পারো, বিকজ মেজরিটি এক্সামিনাররা কিন্তু একটু ব্যাকডেটেড, তারা কিন্তু আপ টু ডেট ভার্সনটা সম্পর্কে অবগত না বা অবগত হইতে চায়ও না, বিকজ আমাদের মধ্যেও তো এরকম কিছু
লোক আছে যারা এগুলো তো অত ইন্টারেস্টেড না বা আসে পরীক্ষা নিতে আসছে, কিন্তু ওরকম লেটেস্ট জিনিস তারা মানে আপডেটেড থাকে না, তারা এরকম প্রশ্ন করে। তখন তুমি ওই রেফারেন্সটা হাতে রাখবা যে স্যার আমি হার্ভার্ডের মানে 2020 অক্সফোর্ড ইউনিভার্সিটির যে ভার্সনটা আমি এই ভার্সন অনুযায়ী করেছি, অ্যাকসেপ্টেড, যতই ডিফারেন্ট বলুক অ্যাকসেপ্টেড। এই যে তুমি যে কোনো একটা মানে ভার্সন ধরে তুমি রেফারেন্সটা ওইখানে লিখবা, বিবলিওগ্রাফিটা ওইভাবে তৈরি করবা, ঠিক আছে? তো এই হলো আমার মোটামুটি কথাবার্তা। সো আমি আবারও বলছি, ডোন্ট লুজ দ্য কারেজ, আবারও বলছি, থিসিসে সাধারণত আমরা ফেল করাই, এক্সামিনাররা ফেল করায় না। মোস্ট অফ দ্য এক্সামিনার বলে যে এটাকে কারেকশন কারেকশন করে মোটামুটি একটু দেখেন তো করা যায় কিনা, এটি আনলেস দেয়ার ইজ সিরিয়াস মিস্টেক। আরেকটা হলো ওই যে নেগলিজেন্সের সাপ, সেটা হলো যে তোমার থিসিস রাইট আপের মধ্যে গোলমাল, তোমার